তো আজকে আমার খাবারে আছে ভাত, আলু ভাজা, ফিঙ্গার চিপসের মতন আলু ভাজা, আর এটা হচ্ছে এক্সট্রা গ্রেভি, আর আছে ডাল, মুসুর ডাল, আর আছে তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম, আর আছে পেঁয়াজ। চলো খাওয়াটা স্টার্ট করব। তার আগে বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটা তোমরা যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো অনেকে আছো ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, লাইক করো না, প্লিজ করে নিও। চলো আজকে স্টার্ট করি বেশি গল্প নিয়ে করে। তোমার খাবো ডাল দিয়ে। একটা জিনিস নেওয়া হয়নি, সেটা হচ্ছে জল। ওটা নিচে রয়ে গেছে। জলটা খাওয়া হলে তো নিচ থেকে আমাকেই তুলতে হবে, যেহেতু ঘরে কেউ নেই, আমি একাই।
এক্সট্রা গ্রেভিটা নিলাম। গ্রেভি অ্যাকচুয়ালি নয়, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে আর ডিম দিয়ে একটা ঝোল করছি। ফুলকপি বেশি বড় একটা ভিডিও করতে চাই না, কেন একটু লং ভিডিও হলে তো অনেকে দেখতে চায় না, সেজন্য একটু শর্ট ভিডিও করি। এবার একটু জল খেতে হবে। জলটা নিচুয়ে নিতেও পারছি না। চলো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, অনেক অনেক শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে নেবে সবাই। যার আমার ভিডিওটা ভালো লাগবে সাবস্ক্রাইবটা করে নিও। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো।